হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, হোলি আসতে চলেছে, তো তারই প্রিপারেশন নিচ্ছি, আর সাথে রয়েছে আমার প্রোগ্রাম। তো আজকে যাবো বাপের বাড়িতে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো নিশ্চয়ই। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। এসছি মায়ের বাড়িতে, এই যে বাপি এনেছে দেশি মুরগি, বোন আসছে, আমরাও চলে এসেছি। নিমন্ত্রণ খেতে এসেছি, মা সব রেডি করে রেখেছে। ও দেশি মুরগিটা করবে। হ্যাঁ, এত রাতে 9টা বাজতে 15 বাজে, এই জাস্ট এলাম। এসে করে নিবে, কিন্তু আমরা বুড়া মানুষ না কেন, এই তো করে দিচ্ছে তো মাংসটা। ভাত, আজকের মেনু হচ্ছে ভাত, তার সাথে চিকেন, দেশি মুরগি, আর আমার জন্য মাটন, একটু বেশি না, একটু। এই যে স্ট্যান্ড বাই মুরগি ছাতে, মুরগি সাথে আছে। হ্যাঁ স্ট্যান্ড বাই। বাবা, দেখে আসবে, যা কালো একদম ময়ূরের মতন। না দাঁড়াও আমি দেখি। মা আবার কড়াইতে কি তরকারি রেখেছে? এটা কি তরকারি করেছো মা? এক কড়াই ডাঁটা দিয়ে, কুমড়ো আলু দিয়ে চচ্চড়ি করেছে। দাঁড়াও, ক্যামেরাটা ব্যাক করে দেখি। এই দেখো, ম্যারিনেট করে রাখা রয়েছে, আর ভাতও হয়ে গিয়েছে। মানে সব মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, যে কাঁচা লঙ্কা সব রয়েছে। আলু ভাজা হয়ে গেছে, মশলা কষানো সব চলছে। আর এই যে রাত 9টার সময় আমাদের চা চলছে। এই যে খড়গপুরে, খড়গপুরে তো মন খড়গপুরে, এখন বাজে 9টা 10-15। ওইটা 15 আছে তো, এই জন্য লাল হয়ে গেছে একটু। মশলা কষানো কমপ্লিট। ম্যারিনেট করে রাখা মাংসটা এবারে দিয়ে দিচ্ছে। কর্তাই মাংস রান্না করে, ও তো খুব ভালো রান্না করতে পারে, ওর জন্যই ওকে দিয়ে করানো হয়। তবে ও কোনো দিন বলে না যে আমি বিশাল ভালো রান্না করি, তবে ওর রান্নাটা খেয়ে সবাই বলে খুব ভালো হয়েছে। তাই আমার মা সব কিছু রেডি করে রেখে দিয়েছে, তোমরা দেখতেই পেরেছো। একদম আলুটা অবধি ভেজে রেখে দিয়েছিল। ও এসে শুধু মশলাটা কষিয়ে মাংসটা জাস্ট রান্না করবে। বাপিও খুব ভালো রান্না করতে পারে, কিন্তু আমার বাপি বড্ড ঝাল দিয়ে দেয়। তো যেহেতু অনেকটা বেশি ঝাল আমরা খেতে পারবো না, আমরা মানে বাকি সবাই, ওই জন্য আমার কর্তা বলে আপনি ছেড়ে দিন, আমি রান্না করে নেবো, আমি মাংসটা রান্না করে নেবো। বাকি যা যা রান্না আছে মা তো করেই নিয়েছে। বলছে খেলা চলছে, খেলা এখন মাঝপথে। কড়া থেকে নামলে পুরো খেলা হবে। কালকে রয়েছে পূর্ণিমা। হ্যাঁ, পা লেগ পিস আমরা পদতুলি নেবো একটু পরে। হ্যাঁ, এটা আবার সেদ্ধ করার জন্য সুপুরি দেওয়া হলো। বড় কড়াইয়ে করা হচ্ছে, আলু কম দেওয়া হয়েছে। আর একটু সিদ্ধ হোক, হ্যাঁ। তারপরে না খেতে পারবেন তুমি। আমি না ওই যে বোনে এসে যে কষাটা খাবে, হ্যাঁ, এত শক্ত ঠিক দিয়ে চলে যাবে। হ্যাঁ, এটা হলেই তো খাওয়া, আর তো কিছু না। ঝোল তো করতে হবে একটু, একটু খুব বেশি জল দিয়ে, তোমরাই তো খাবে, আবার একটা আনা আছে। একটু সিদ্ধ হোক আগে, নাহলে কষাটাও খাওয়া যাবে। মানে তুমি, বোন আর বাপি, মা এক টুকরা খাবে, ভাবো। খড়গপুরে বোনের ট্রেন বড্ড লেট ছিল, তার জন্য বাড়ি আসতে একটু দেরি হয়ে গেছে। 9:30 আসার কথা, 9:30 না, 9টা 10-15 বাড়ি চলে আসার কথা, এখন বাজে 10টা বাজতে 15। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে এই যে ওর জন্য কষা মাংস তুলে রাখা রয়েছে। কথা তো খেয়ে নিয়েছে অলরেডি, আর এটা বোনের জন্য ছিল। এই যে খাচ্ছে, কথা খুঁজতে বলেছে। মাংস কমপ্লিট, নামিয়ে দিয়েছে। এই দেখো কালারটা যে এসেছে না। আর আমার বাপি প্রেশার কুকারের মাংস, সে মাটনই হোক আর দেশি মুরগি হোক, ওই কড়াইতে দিয়েই ওই সেদ্ধ করে খাবে। কড়াইতে এক রকমের স্বাদ হয়, আর প্রেশার কুকারে এক রকমের স্বাদ হয়। তো আর এই যে এটা আমার মাটন, ভাত রয়েছে। তো আজকে পাতার থালায় খেয়ে নিচ্ছি, কেন সবাই মিলে রয়েছি তো, অনেকগুলো থালাবাটি হয়ে যাবে, মা একা একা অতটা কাজ করবে, ওই জন্য আমি বললাম পাতা নিয়ে চলে আসো। বাপি তাই পাতা নিয়ে এলো, সবাই মিলে পাতাতেই খেয়ে নিচ্ছি। কেননা আমার কর্তাকে অতটা বেশি পাতায় খেতে দেয় না, আমার কর্তা কেন আমার জামাইবুকেও অতটা দিতে চাই না মা পাতাতে। কিন্তু আমার কর্তা বললো না না, ওসব বাদ দিন তো, সবাই মিলে একসাথেই পাতাতে খেয়ে নেবো। তো সবাই মিলে তাই পাতাতে খেয়ে নিলাম। মা আবার সবশেষে একটু স্যালাড কাটলো, আমার বাপি স্যালাড ছাড়া খেতে পারে না। আমাদের আগেও বরাবরের ওই পেঁয়াজ আর শশা আর কাঁচা লঙ্কা, এই 3টে জিনিস মোটামুটি কাটা হতো, আর তার সাথে লেবু। রাত বলে তাই লেবুটা দিলাম না, নইলে লেবুটা দিতাম। খাওয়া দাওয়া করে এবারে বাড়ি ফিরে যাব। সাথে এই মুরগিটা রাখা রয়েছে, পূর্ণিমাটা কাটলে এটা আবার খাওয়া হবে তাদের।
তো চলো এবারে বেরিয়েছি পলাশ ফুলের সন্ধানে। তো আমাদের মেদিনীপুরের পুলিশ লাইনের সামনে একটা পলাশ ফুলের গাছ রয়েছে, তো সেখানেই যাব। রাস্তাটা দেখেছো মোটামুটি প্রায় ফাঁকা বলতে পারো। এখন কিন্তু প্রায় 12টা 10-15 মতো বাজে। চলে এসেছি প্রায় আমরা পলাশ গাছের সামনেই। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো গাছটা গোটাটা ভরে গেছে। অনেকে কিন্তু কুড়িয়ে নিয়ে গেছে এখান থেকে, আমি সন্ধান পেতে তবেই এসেছি। আমার কথা বলো তাহলে চলো দেখা যাক এটা যদি কোনো জুয়েলারি বা মাথার গাজরা যদি করতে পারি তো কালকে তাহলে পরে এটা যাব। এরকমভাবে রাস্তায় কুড়িয়ে ফুল তুলতে কিন্তু হেভি ভালোও লাগছে, কিন্তু ভয়ও লাগছে, কারণ সামনে অনেক কুকুরও রয়েছে, যদি কামড়ে টামড়ে দেয়। যাই হোক, এটাও একটা অ্যাচিভমেন্ট বলতে পারো। এরকম কোনো দিনও করিনি, এই প্রথম। তবে পলাশ ফুল না দোকানে অর্ডার করতে হয় 3-4 দিন আগে, তবেই তোমাকে দেবে। কিন্তু যেহেতু এটা সন্ধান পেলাম, গাছটা এতটাই উঁচুতে রয়েছে আর হাতের কাছে কোনো লাঠি নেই যে একটু মেরে 2-4টা ফুল পারবো। তো যাই হোক, যে কটা নিয়েছি আমার মোটামুটি হয় জুয়েলারি, নইলে মাথার একটা গাজরা হয়ে যাবে। তো চলো, এই যে এই ফুলগুলো হয়েছে, এবারে বাড়ি ফিরে যাওয়া যাক। আমার তো ভীষণ আনন্দ লাগছে, আমার হাসিটা দেখেই তোমরা বুঝতে পারছো। গাছটাতে দেখছো পুরো ভর্তি রয়েছে, কিন্তু কিছু করার নেই, পারতে পারছি না। এবারে একটুখানি আমার গোপাল রয়েছে যেহেতু, বা ঘরের ঠাকুরদেরকেও একটু আবির দিতে হবে, আবিরের 2টো প্যাকেট কিনবো, ব্যাস দিয়ে বাড়ি ফিরে যাব। প্রচুর পড়ে রয়েছে, কিন্তু সবগুলো টাটকা না, আমাকে এগুলো গিয়ে ফ্রিজে তুলে রেখে দিতে হবে চিকচিকিতে মুড়ে, নইলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি একদম টাটকাগুলোই দেখে দেখে তুলছি। না, তুমি ওই 10-এরই আবির দিয়ে দাও, 2টো, একটা গোলাপি দাও। নীল আকাশি নেবো না হলুদ নেবো, লাল নেবো না, হলুদ দিয়ে দাও, হলুদ হলুদ হলুদ। দুটো হলুদ, না, একটা আকাশি, এই একটা গোলাপি, একটা হলুদ। রাত্রেবেলায় বেরিয়ে এই যে ফল কেনা হলো, এই বড় কালকে পিচকারি বন্দুকগুলো পূর্ণিমা কি দাম রয়েছে, আছে? তার সাথে এই যে আবির নেওয়া হচ্ছে গোপালের জন্য। বন্ধুরা, ভিডিওটা আজ তাহলে এই পর্যন্তই রাখলাম। দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই দারুণ আনন্দ করে দোলযাত্রা উদযাপন করো। হ্যাপি হোলি ইন অ্যাডভান্স। গুড নাইট।